এখানে একটি টেপ আটকাই দিব। দিয়ে এবার আমরা এই মোটরটি লাইনে দিব, তাহলে বুঝতে পারবেন বন্ধুরা আমাদের মোটরটি ঘুরতেছে কিনা। দেখুন আমাদের মোটরটি কত সুন্দর ঘুরতেছে। দেখুন আমরা খুব সহজেই দুটি নষ্ট ফ্যান মোটর দিয়ে একটি ভালো মোটর বের করলাম। আসসালামু আলাইকুম, মুরসালিন টেক ভিডিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমাদের অনেকের বাসা বাড়িতে এরকম নষ্ট ফ্যান্সি ফ্যানের মোটরগুলো পড়ে থাকে, চলতে চলতে বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাওয়ার পর ফেলে রেখে দিচ্ছেন। এগুলো ফ্যান নিজে বাসায় বসে থেকে ঠিক করা যায় সহজেই। তো দর্শক, আমাদের এই মোটরের মূলত সমস্যা হচ্ছে জাম, এটি ঘুরে না, কোনোভাবেই ঘোরানো যায় না। দেখুন এটি কোনোভাবেই ঘোরানো যায় না। এটির মূলত শ্যাপ বুশ এগুলো বাদ হয়ে যায়। তো দর্শক, আমি এটির বুশ পাল্টাবো না, শ্যাপও পাল্টাবো না। এটির আমার আরেকটি মোটর আছে, ওই মোটরের দুই কভার বুশ শ্যাপ এই কভারগুলো চেঞ্জ করে দেব। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমি মোটরটি খুলে নিচ্ছি। দেখুন মোটরের চারপাশের নাট আমি খুলে নিব। দর্শক, আমরা অলরেডি 3টি নাট খুলে নিয়েছি। এই একটি নাট খুললে আশা করা যায় আমাদের মোটরটি খুলে যাবে। দর্শক, আমাদের এই একটি নাটও খোলা হয়ে গেছে। আমি ক্যাপাসিটরের নাটটি খুলে নিব। ক্যাপাসিটরের নাটটি খুলে নিলাম। আমরা এবার এই মোটরটি খুলবো। দেখুন কত টাইট হয়ে আছে, একটু সাবধানতার সাথে খুলতে হবে। এটি সিলভার কয়েল, একটি তার কেটে গেলে আবার ঝালাই দিতে অনেক সমস্যা, ঝালাই হয় না, অনেক সমস্যা হয়, ঝালাই লাগতে চায় না সিলভারে। তো দর্শক, আমরা এটি খুলে নিলাম। এটি বাদ দিয়ে দিব। এটি সারা যায় আপনার শ্যাপ ও বুশ চেঞ্জ করলে এটি আশা করা যায় আবার সচ্ছল হবে। কিন্তু আমি এটি পাল্টাবো না, আমি এটি সাইডে রাখলাম, এটি বাদ দিয়ে দিব। আমি আরেকটি মোটর এখানে নিব। এই মোটরটি আমি আগে পরিষ্কার করে রাখছি। তো বন্ধুরা, আমি এই মোটরটিও খুলে নিলাম। দুটি নাট লাগানো আছে। বাসা বাড়ির নষ্ট ফ্যানগুলো না ফেলে দিয়ে দেখা যায় অনেক সময় কয়েল পুড়ে গেছে। যেরকম আমার এই মোটরের এই কয়েলটি পোড়ার কারণে আর এই মোটরটি নষ্ট হয়ে গেছে, মোটর আর কাজ হয় না। আমার এই শ্যাপ বুশ দুটি ভালো আছে। আমি যদি এই কয়েলটি দিয়ে যদি আমি এটি ফিটিং করি, তাহলে আমার এই মোটরটি সচ্ছল হয়ে যাবে। তো দর্শক, আমরা এই মোটরের এই কয়েলটিও এটি সাইডে রাখলাম। আমরা এই মোটরের শ্যাপ ও বুশে কি সুন্দর করে তেল দিয়ে নিব, মোবিল দিয়ে নিব। দেখুন দর্শক, আমি শ্যাপ ও বুশে একটু তেল দিয়ে নিব। বুশের চারি সাইডেও তেল দিবেন, যে ফাঁকা থাকে। অনেক সময় এই তেলের কারণেও মোবিল গ্রিজের কারণেও এই সমস্যাগুলো হয়, জাম হয়ে যায়। দেখুন আমাদের ট্যাপটি কত সুন্দর হচ্ছে, কাজ করতেছে। আমরা একইভাবে শ্যাপের এই পাশেও আমরা তেল দিয়ে নিব, এই বুশেও আমরা তেল দিয়ে নিব, বুশের চারিধারে। দেখুন দর্শক, এই তো আমরা এখানেও তেল দিয়ে নিলাম। তো দেখুন আমাদের কত সুন্দর শ্যাপ বুশ দুটি ইজিলি ঘুরতেছে। আমরা যদি এই মোটরটি নিয়ে আসি, এই মোটরটি আমরা দেখুন এখানে একটি ক্লিপের মাধ্যমে এখানে আটকানো আছে। এখানে আরেকটি ক্লিপ ছিল, এটি খুলে গেছে।
আমরা এই ক্লিপগুলো রাখবো না, আমরা এখানে সুতা দিয়ে আটকায় দিব। এগুলো ক্লিপ হিটের মাধ্যমে, এটাই সিলভার কয়েল অনেক হিট হয়, হিট হলে এগুলো উনে যায়, উনে নষ্ট হয়ে যায়। আমরা এই কয়েলটি ভালো করে বেঁধে দেব। দেখুন আমি কট সুতা নিয়েছি, ভালো করে বাঁধাই নিলে আমার ওখানে আর সমস্যা হবে না ইনশাআল্লাহ, পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। দেখুন দর্শক, এখানে কি সুন্দর করে বাঁধাই নিলাম। একইভাবে আমি এখানকার এই ইয়েটি কাটাই দিব, এই ক্লিপটি কাটাই দিব, কাটাই দিলাম। হালকা একটু শক্তি দিলে এটি ভেঙে যায়, কারণ হিট হয়ে এটি কড়া হয়ে গেছে। দেখুন এখানে লাগিয়ে আছে, এই লাগাটা খুলে ফেললাম, শক্ত করে বাঁধাই নিব যাতে খুলে না যায় কখনো। দর্শক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজাই দিবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমরা কত সুন্দর করে এটি আটকায় নিলাম। এই ফ্যানগুলো, মোটরগুলো যদি এইভাবে ভালো করে আটকায় নেওয়া যায়, এই জিনিসটি আমাদের আর খুলবে না। আগে এই ক্লিপগুলো দিয়ে আটকানো ছিল, এই ক্লিপগুলো সিলভারের কয়েলের জন্য হিট হয়ে এটি খুলে পুড়ে যায় ও কড়া হয়ে ভেঙে যায়। তো দর্শক দেখুন আমাদের মোটরটি এখন সচল আছে কিনা এটি চেক করতে আমরা এটি একটি তার নিব। যেহেতু দর্শক আমরা এটি সিরিজ লাইনে চেক করব, তারে আমরা জয়েন্ট দিব। এখানে হাত দিয়ে একটু পেঁচাই দিব। দর্শক দেখুন আমাদের পেঁচানো হয়ে গেছে। এখানে এই মোটরটি আমরা চেক করব এবার। আমি এখানে সিরিজ লাইনে দিব, সিরিজ লাইনে ফিরাইলাম, এর মোটরটি চেক করব। দেখুন আমাদের এটি কম্পোনেন্ট করবে। দেখুন আমাদের এটি কম্পোনেন্ট করতেছে, আমাদের কয়েলটি ঠিকই আছে আশা করি। তো দর্শক আমি সিরিজ লাইনটি খুলে নিলাম, তারটি খুলে নিব। আমি এটি এবার মোটরে ফিটিং করব, মোটরে আমি এটি ফিটিং করব। একটু সাবধানতার সাথে ফিটিং করতে হবে। দেখুন সুন্দর করে এটি ফিটিং করে নিব। এরপর আমরা পিছনের পার্টটাও লাগাই নিব। তো দর্শক আমাদের পিছন পার্টটিও লাগানো হয়ে গেছে। দেখুন দর্শক আমাদের কত সুন্দর ফ্রি হয়ে আছে মোটরটি। আর আমাদের আগের মোটরটি জ্যাম হয়েছিল, ঘুরতেছিল না। তো দর্শক এবার আমরা নাট লাগাই নিব, এক এক করে 4টি নাটি লাগাই নিব। ভালো করে টাইট করে এটি লাগাই নিব। তো দর্শক আমাদের এক এক করে 3টে নাটি লাগানো হয়ে গেছে, এখন 4th নাটটি লাগাচ্ছি। দর্শক আমাদের এই নাটটি লাগাই শেষ, ভালো করে টাইট দিয়ে নিব। দেখুন এখানে আমি ক্যাপাসিটরটি আটকাই নিব, এই নাটের মাধ্যমে ক্যাপাসিটরটি আটকাই নিব। দর্শক আমাদের ক্যাপাসিটরটি লাগানো হয়ে গেছে। দেখুন আমাদের মোটরটি কত সুন্দর ফ্রি হয়েছে। এবার আমরা মোটরে লাইন দিব, মোটরটি আমরা সিরিজে ফিরাইলাম। দেখুন আমাদের মোটরটি ঘুরতেছে। বোঝার জন্য আমি মোটরে এখানকার একটু বড় করে টেপ লাগাই দিচ্ছি। দেখুন এখানে একটি টেপ আটকাই দিব। দিয়ে এবার আমরা এই মোটরটি লাইনে দিব, তাহলে বুঝতে পারবেন বন্ধুরা আমাদের মোটরটি ঘুরতেছে কিনা। দেখুন আমাদের মোটরটি কত সুন্দর ঘুরতেছে।
দেখুন আমরা খুব সহজেই দুটি নষ্ট ফ্যান মোটর দিয়ে একটি ভালো ফ্যান ভালো মোটর বের করলাম। অনেক বাসায় দেখা যায় দুটি তিনটি মোটর নষ্ট হয়ে পড়ে থাকে, এগুলো মোটর দিয়েই দুটি তিনটি মোটর মিলে একটি ফ্যান ঠিক করা যাবে, ফ্যান তৈরি করা যাবে। তো দর্শক, আমাদের এই ভিডিওটি আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো শেষ করতেছি। আসসালামু আলাইকুম।